সজনা পাতার উপকারিতা। সজনা পাতায় থাকা প্রাকৃতিক উপাদান ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে, রক্তে শর্করা নিয়ন্ত্রণে সহায়তা করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে প্রচুর পরিমাণ ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে শরীরকে সুরক্ষা দেয়। শুকনো পাতা শুকিয়ে গুঁড়ো করে মিশিয়ে খাওয়া যায়। ধন্যবাদ।